আসসালামু আলাইকুম প্রদর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত বকুলপুর সিজন 2 এর 592তম পর্বে কী ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার দিবাকে দেখা যাবে। দিবা এবার সরাসরি যাত্রাপালার ক্যাম্পে চলে যাবে এবং সেখানে গিয়ে ওখানে যে দিবা নন্দিনী রয়েছে সেই দিবা নন্দিনীকে ডাকাডাকি শুরু করবে এবং এক পর্যায়ে যখন দিবা নন্দিনী দিবার সামনে আসবে তখন দিবা বলবে, আপনাদেরকে কবে বলেছি যে যাত্রাপালা অর্থাৎ বকুলপুর ছেড়ে চলে যেতে, কিন্তু আপনারা কেন আমার কথা শুনছেন না? আপনাদের কি ঘাড় ধাক্কা দিয়ে তারপর এখান থেকে বের করে দিতে হবে? আর এই কথা শুনে দিবানন্দিনী বলবে, আমার নাম হচ্ছে নন্দিনী, যে চিনবে না আমাকে তার জন্য মঙ্গল, আর যে আমাকে চিনবে তার জন্য কিন্তু বিপদ। এই কথাটি আপনি মাথায় রাখবেন। আর এই কথা শুনে দিবাকে হাসতে দেখা যাবে। দিবা বলবে, ও আচ্ছা তাই বুঝি, আর এজন্যই তো আপনার হাজব্যান্ড মারা গিয়েছে আপনাকে চিনে বলেই। তখন দিবানন্দিনীকে দেখা যাবে সে অনেক রেগে যাবে। দিবানন্দিনী বলবে, শ্যাট আপ, আপনি আর কোনো কথা বলবেন না। আপনি যদি কথা বলেন তাহলে কিন্তু আমিও আপনার অনেক কথা বলে ফেলতে পারি। আমার হাজব্যান্ড তো মারা গেছে আর এর জন্যই আমার কাছে আসছে না, আর আপনার হাজব্যান্ড তো জীবিত আছে আর এর জন্যই তো আপনার হাজব্যান্ড জীবিত থেকেও আপনার কাছে আসছে না। আপনি এতটাই বেয়াদব। আর এই কথা শুনে দিবাকে দেখা যাবে সে রীতিমতো রেগে যাবে। দিবা বলবে, আপনি কার সামনে দাঁড়িয়ে কী কথা বলছেন? আপনার কি মাথায় আছে? আমি কিন্তু এই ইউনিয়নের চেয়ারম্যান, সুতরাং চেয়ারম্যানের সাথে আপনি যে বেয়াদবি করছেন এর শাস্তি আপনাকে অবশ্যই পেতে হবে। আর এই কথা শুনে দিবানন্দিনী বলবে, আচ্ছা ঠিক আছে, আপনি যেটা পারেন সেটা করে দেখেন, আমি আপনার জন্য ওয়েট করব। এইসব বলতে দেখা যাবে দিবানন্দিনীকে। আর অন্যদিকে গুড্ডি সাহেবকে দেখা যাবে সে এবার উগান্ডা এবং রুহিকে সাদরে মেনে নেবে এবং গুড্ডি সাহেব সিদ্ধান্ত নেবে যে খুব তাড়াতাড়ি উগান্ডার সাথে রুহির বিয়ে দিয়ে দেবে এবং রুহির সাথে গুড্ডি সাহেবের একটা ভালো সম্পর্কের সৃষ্টি হবে, কারণ গুড্ডি সাহেবের যে বোন রয়েছে ডিস্কো, সে এখন আর গুড্ডি সাহেবের সাথে কোনো কানেক্ট রাখছে না। আর এজন্যই এবার গুড্ডি সাহেব রুহিকে তার নিজের ছোট বোনের মতোই দেখা শুরু করবে। কিন্তু গুড্ডি সাহেব এটি দেখলেও গুড্ডি সাহেবের ওয়াইফ অর্থাৎ আসমা ভাবি রুহিকে কিছুতেই মেনে নিতে পারবে না। আসমা ভাবি অলওয়েজ রুহির সাথে ঝগড়া করেই যাবে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।